আসসালামু আলাইকুম। হাই মাই লাভলি ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি মৌসুমি আছি মৌসুমি স্টিম ওয়ার্ল্ড থেকে। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে এসেছি বন্ধুরা আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং কমেন্ট করবেন। আসলে আপনাদের এই লাইক কমেন্টটি আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার অনেক উৎসাহ যোগায়। তো চলুন বন্ধুরা দেখে আসি আমার আজকের ব্লগে কি কি থাকছে। তো আজকে বন্ধুরা আমি শীত তো চলে গেছে, অনেক গরম পড়ে গেছে, তো তাই ভাবছি কম্বলটা ধুয়ে রেখে দেব। তো সেজন্য আমি আজকে ওয়াশিং মেশিনে আমার কম্বলটা দিয়ে দিচ্ছি। তো আমার মেশিনটা আসলে অনেক বড়, 16 লিটারের। তো আমি তো এভাবে কম্বলটা দিয়ে দিলাম। আর এভাবে একটু গুছিয়ে গুছিয়ে মাঝখানে একটু ফাঁকা রাখতে হবে, তাহলে আসলে মেশিনটা ঘুরতে সুবিধা হয় আর পরিষ্কার হয় ভালো। তো এখন বন্ধুরা আমি এখানে ডিটারজেন্ট পাউডার দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে লিকুইড ডিটারজেন্ট। আসলে আমি দুইটাই ইউজ করি, তাহলে আর কি খুব সুন্দর মানে কাপড় থেকে সুন্দর একটা স্মেলও আসে আর খুবই সুন্দর পরিষ্কারও হয়। তো আমি সেজন্য দুটোই ইউজ করি। তো এই তো বন্ধুরা এখন আমি চালু করে দিচ্ছি। এই মেশিনটা বন্ধুরা 16 কেজি ওজনের, আর এটা অটো। এই তো দেখুন বন্ধুরা আমি এখানে পাওয়ার অন করে দিয়েছি। অনেক ফ্রেন্ডরাই আমাকে মেশিনটা সম্পর্কে জানতে চেয়েছিলেন যে এটা আমি কিভাবে ইউজ করি। তো তাদের জন্য আজকে আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমি মানে এটা এখন আমি যে পাওয়ার অন করলাম, তো এটা এখন ঘুরে ঘুরে আর কি ঠিক করে নিচ্ছে যে কতটা পানি লাগবে, কতটা সময় লাগবে, সেটা ফিক্সড করার জন্য এখন মানে এটা সেটিং হচ্ছে। তো এই তো দেখুন বন্ধুরা এখানে অটোমেটিকভাবে 1 ঘন্টা 15 মিনিট লাগবে। তো এই টাইমটা এসেছে, আর এই যে 18 পয়েন্টের মতন পানি লাগবে। তো পানিটা পুরো ভরে গেছে, এখন আসলে কম্বলটা ঘুরছে, ঘুরে ঘুরে পরিষ্কার করছে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে আমি এটা কিভাবে ইউজ করি। আর আজকে আপনাদের সাথে আমি আমার সকালের নাস্তাটা আমি শেয়ার করব। আজকে আমি একটা স্পেশাল নাস্তা তৈরি করব। তো সেই জন্য আমি এখানে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আজকে বন্ধুরা আমি আলুর পরোটা বানাবো, যেটা খুবই আমার ফেভারিট এবং আমার ছেলেরও। তো এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদমতো লবণ। এই পরোটাটা বন্ধুরা শাহি পরোটা, শাহি আলু পরোটা, এটা খেতে খুবই টেস্ট। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর এখন এটা আমি ময়দাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা আমার ময়দার সাথে ঘিটা সুন্দর করে মেশানো হয়ে গেছে। তো এখানে আমি এখন পরিমাণ মতন পানি দিয়ে নিচ্ছি, দিয়ে আমি এই আটাটাকে ভালো করে মথে নেব। তো বন্ধুরা দেখুন আমার আটাটা ভালো করে মথা হয়ে গেছে। তো এখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো আমি সেজন্য এটার ওপর দিয়ে আর কিছুটা ঘি মানে মাখিয়ে রেখে দিচ্ছি। এতে খুবই সফট একটা
ভাব হবে আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন এটা আমি ঢেকে রেখে দেব। আর ওইদিকে বন্ধুরা আমার আলু সেদ্ধটা হয়ে গেছে, তো সেটার এখন আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি কিছুটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। তো শুকনো মরিচগুলো আমি লবণের সাথে ভালো করে ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি। এগুলোকে আমি খুব চিকন করে ভালো করে কুচি করে নিয়েছি। দেন আমি ভালো করে এখন মেখে নিচ্ছি। আসলে এগুলো তো আমি রুটির ভেতরে ভর্তাটা দেব, তাই পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু একটু ভালো করে মানে চিকন করে কেটে নিতে হবে। তো পেঁয়াজটা আমি ভালো করে মেখে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন আমি কুচি করে রাখা কাঁচামরিচ। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। দেন আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার এটা মাখানো হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, সেদ্ধ করে রাখা আলুগুলো। তো এখন আমি আলু ভর্তাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো দানা দানা অংশ না থাকে, একদম যেন ভালো মতন আর কি ম্যাশ হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। আসলে বন্ধুরা যেহেতু এটা শাহী পরোটা, সেজন্য এর মধ্যে একটু ঘিয়ের ব্যবহারটা আমি একটু বেশি করেছি। এতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর খুবই মজা হয়। তো বন্ধুরা দেখুন আমার আটাগুলো কি সুন্দর একদম নরম তুলতুলে হয়ে আছে। তো আমি এখন এর থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এই মানে আটার বলটার মধ্যে আমি আর কি ঘুরিয়ে ঘুরিয়ে আমি আলুর ভর্তাগুলো ভরেছিলাম, কিন্তু আমি রিয়েলি সরি, আমার সেই ভিডিওটি স্কিপ হয়ে গেছে। তো আমি আসলে খুবই দুঃখিত। তো এখানে আমার আসলে আলুর ভর্তাটা ভরা হয়ে গেছে। তো এখন আমি আসলে রুটিটা বেলে নিচ্ছি। তো এভাবে আমি হাত দিয়ে কিছুটা চেপে চেপে বড় করে নিয়েছি ফার্স্টে। এতে আসলে বেলতে সুবিধা হয়, ভর্তাটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এই তো বন্ধুরা দেখুন খুব সহজে আমি খুব সুন্দর করে বেলে নিচ্ছি। খুবই সহজ এবং সিম্পল এবং খুবই মজাদার একটা রেসিপি বন্ধুরা, আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা আমার সবগুলো পরোটা বানানো হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে সেঁকে নেব। তো সেজন্য আমি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। আর দিয়ে দিচ্ছি এখন পরোটা। তো পরোটাগুলোকে এখন আমি সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন
আর যারা সেই প্রথম থেকে আমার চ্যানেলটির পাশে ছিলেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন বন্ধুরা, তাহলে এরপর আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তার নোটিফিকেশন সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর খুবই সুন্দর করে ফুলে উঠছে। তো এর উপর আমি কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। তো বন্ধুরা তৈরি হয়ে গেল খুবই মজাদার শাহী আলু পরাটা। আশা করি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে পরাটাগুলো, আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খুবই মজাদার। আর দেখুন বন্ধুরা এটার ভিতরে খুবই সুন্দর একদম আলু আলু হয়ে আছে, খুবই মজাদার। অসম্ভব মজাদার বন্ধুরা। আর ওদিকে বন্ধুরা আমার কম্বলটাও পরিষ্কার হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তো এটা এখানে প্রায় 80%-এর মতন শুকনা হয়ে গেছে। তো এটা আমি আরেকটু মানে শুকাতে দিব। তো প্রায় শুকিয়ে গেছে বন্ধুরা, খুবই সুন্দর পরিষ্কার হয়েছে। তাও আমি আরেকটু এটাকে রোদে দেব যাতে খুব সুন্দর মতো শুকায়। তো বন্ধুরা আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।